রামায়ণের কিষ্কিন্ধাকাণ্ড ষষ্ঠ ভাগ। পায়ে পড়ি বলিলাম তবু নাই মানে, সুরেঙ্গে প্রবেশ করে দানব যেখানে। বারে বারে নিষেধিলাম না শুনে বচন, প্রবেশ করিল গিয়া পাতাল ভুবন। দৈত্যান্বেষণে ভ্রমে সে এক বৎসর, সাক্ষাৎ হইলে পরে বাঁধিল সমর। মহাবীর দানব সে করিল আঘাত, আমি ভাবি বালি রাজা হইল নিপাত। বালিকে মারিয়া দৈত্য পাছে মরে মারে, দিলাম পাথর এক সুরঙ্গের দ্বারে। সম্বৎসর না দেখিয়া হইল সংশয়, সবে বলে বালির যে মরণ নিশ্চয়। কান্দিলাম ভাতৃশোকে আপনি বিস্তর, কোথা গেল বালি রাজা সে জ্যেষ্ঠ গুণধর। অন্তঃক্রিয়া করিলাম তাহার বিধানে, আমারে করিল রাজা সব পাত্রগণে। তারপর দৈত্য মারি ঘরে আইল বালি, মোরে রাজা দেখিয়া করিল গালাগালি। পাত্র মিত্র বন্ধুগণে ডাকে সবাকারে, সবার সম্মুখে গালি দিলেন আমারে। দানব মারিতে আমি গেলাম পাতালে, রাখিয়া সুরঙ্গ দ্বারে সুগ্রীব চণ্ডালে। সুগ্রীব পাথর দিয়া তার দ্বার রোধে, রাজ্য মহাদেবী হয় সিঙ্গারের সাথে। ছত্রদণ্ড নিল মোর নিল মহাদেবী, হেন পাতকীর ভার ধরিল পৃথিবী। বৎসরে দৈত্য মারি দেশে আসিবারে, সুগ্রীব বলিয়া ডাকি সুরঙ্গের দ্বারে। বহু ডাকিলাম তবু না পাই উত্তর, পদাঘাতে ঘুচাইনু সুরঙ্গ পাথর। সহোদর ভাই হয়ে করিল অন্যায়, মাথা কাটিয়ার তবে তো দুঃখ যায়। দুর্হরে ধর্মিষ্ঠ দুষ্ট দুরাচার, এই জীবনে তোর মুখ না দেখিব আর। পায়ে পড়ি করিলাম বহু স্তুতিবাদ, সেবক হইয়া থাকি ক্ষম অপরাধ। আমার না ছিল ইচ্ছা হই আমি রাজা, মন্ত্রীগণ করিলে পালিবার প্রজা। বহু স্তব করিলাম না শুনে বচন, বলিল আমার লাগি বহু পাত্রগণ। পায়ে পড়ি যত বলি বালি নাই শুনে, কোদে বলে যারে দুষ্ট যেখানে সেখানে। বারে বারে বলি তবু না শুনোইস কথা, একটা চাপড়ে ভাঙি আয় তোর মাথা। দেখিয়া বালির কোপ ভীত হয়ে মনে, পালাইয়া আসিলাম এই অপমানে। এই অপরাধে রাম আমি অপরাধী, বনে বনে ফিরি দুঃখে আমি তদবধি। বলিল সুগ্রীব পূর্বের বিবাদ কথন, এক চিত্ত শুনিলেন শ্রীরাম লক্ষণ। জয় শ্রীরাম। নমস্কার।